Hello everyone, Assalamu alaikum. How are you all keeping? All praise to Allah. I am keeping lively and jaunty. Today I am here to talk about body sounds part 1. Do you wanna know? If yes, then without further ado, let's directly jump into the video with me. Okay, first one. আচ্ছা, কেউ যখন হামি নেয় তাকে কি বলা হয় ইংরেজিতে বলেন তো? কেউ যখন হামি দেয় তখন তাকে ইংরেজিতে বলা হয় yawn. কি বলা হয়? yawn. আপনি বলতে পারেন কাউকে, why are you yawning? Didn't you sleep at night? তুমি হামি দিচ্ছ কেন? তুমি কি ঘুমাও না এই রাত্রে? কি বলবেন? yawn. পরেরটা, আচ্ছা, ঘুমানোর সময় তো অনেকে নাক ডাকে, অনেকে নাক ডাকে না, তাই না? যে নাক ডাকে তাকে ইংরেজিতে বলা হয় snore. কি বলা হয়? snore. কেউ যদি ঘুমানোর সময় নাক ডাকে তখন তাকে বলবেন snore. He is snoring all night. That's why I couldn't sleep. সে সারা রাত ধরে নাক ডাকছিল, তাই এই কারণে আমি ঘুমাতে পারিনি. So snore. পরেরটা, কেউ যখন খুব জোরে জোরে খাবার খায় তাকে কি বলা হয়? যেমন চা, স্পেশালি চাটা এভাবে খাওয়া হয় না, গরম হলে এভাবে চাটা খাই না, তখন তাকে বলা হবে স্লার্প. কি বলা হবে? স্লার্প. স্টপ স্লার্পিং. দ্য নয়েজ ইজ মেকিং মি ইরিটেটেড. তুমি এভাবে খাবার সময় সাউন্ড করা বন্ধ করো, তোমার এই শব্দটা আমাকে বিরক্ত করছে. কি করছে? বিরক্ত করছে. পরেরটা, আচ্ছা, কেউ যখন একসাথে সবগুলো খাবার ঢুকায় দেয়, একসাথে যখন এক তাড়াহুড়াতে খেতে যায় তখন তাকে কি বলা হয় বলেন তো? তখন তাকে বলা হয় শ্যালো অথবা গাল্প. কি বলা হয়? শ্যালো অথবা গাল্প. স্টপ শ্যালোইং লাইক দ্যাট, ইট উইল স্টাক ইন ইয়োর থ্রোট. এভাবে করে খাওয়ার গিলা বন্ধ কর, এটা তোমার গলায় আটকে যাবে. কি বলা হয়? শ্যালো অথবা গাল্প. পরেরটা, কেউ যখন খাওয়ার সময় আওয়াজ করে খাবার খায়, ওটা তো একটা তো ছিল এভাবে একটা সাউন্ড, একটা সময় খাবার করে একটা আওয়াজ করে খাবার খায় না অনেকে, ওইটাকে বলা হয় কি? ওইটাকে বলা হয় চম্প. চম্প. সো পরেরটা, আচ্ছা, অনেকে অনেক সময় যখন মাথাটা গরম হয়ে থাকে অনেকে এই করে দাঁতটাকে এভাবে করে না, দাঁতটা দিয়ে আওয়াজ করে না, ওটাই কি বলে জানেন আপনারা? ওইটাকে বলে গ্রাইন্ড দ্য টিথ অথবা টুথ গ্রাইন্ড. কি বলা হয়? গ্রাইন্ড দ্য টিথ অথবা টুথ গ্রাইন্ড. ক্যান ইউ স্টপ গ্রাইন্ডিং ইউর টিথ? ক্যান ইউ স্টপ গ্রাইন্ডিং ইউর টিথ এর মানে হলো তুমি কি তোমার দাঁতে দিয়ে এভাবে সাউন্ড করা বন্ধ করতে পারো? সো এটা গ্রাইন্ড দ্য টুথ অথবা টুথ গ্রাইন্ড. পরেরটা, আচ্ছা, আমাদের অনেক সময় ঢেক এসে থাকে, তাই না? খাবার যখন হজম হয় তখন ঢেকুর তো দিয়ে থাকি, তাই না? আপনি কি জানেন ঢেকুরকে ইংরেজিতে কি বলা হয়? ডোন্ট ওয়ারি, আইল ক্যাচ ইউর ব্যাক. ঢেকুরকে ইংরেজিতে বলা হয় বার্প. কি বলা হয়? বার্প. ডোন্ট বার্প লাইক দ্যাট, ইটস নট গুড. মানে ঠিক এভাবে দিও না, এটা সবার কাছে কেমন জানি লাগে, খারাপ লাগে. মানে বলে না যে কোনো ফর্মাল জায়গায় গেলে এভাবে ঢেক দিও না, এটা একটা ব্যাড হ্যাবিট হিসাবে ধরা হয়. সো ডোন্ট বার্প লাইক দ্যাট. আচ্ছা, আমরা বড়দেরটা জানলাম বার্প বলে, বাচ্চারাও তো ঢেক দেয়, ওদেরটাও কি বার্প বলে? না, ওদেরটাকে বলা হয় বেলচ. কি বলা হয়? বেলচ. মানে বাচ্চাটা যখন এভাবে করে যখন নিয়ে এভাবে পিছন দিয়ে যখন ওটাকে ঢেকটা দাও, ওটাকে বলা হয় বেলচ. কি বলা হয়? বেলচ. পরেরটা, আচ্ছা, আমরা অনেক সময় এভাবে সাউন্ড করি না, লাইক দিস. এই সাউন্ডটা, এটাকে বলা হয় স্ন্যাপ দ্য ফিঙ্গার. কি বলা হয়? স্ন্যাপ দ্য ফিঙ্গার. Would you stop snapping your finger? তুমি কি চুটকি বাজানো বন্ধ করতে পারো? কোয়েশ্চেন করছো. স্ন্যাপ দ্য ফিঙ্গার. আচ্ছা, এটা জানছি একটা সময় এইভাবে করে সাউন্ড আসে যে এইভাবে, ওইটাই কি বলে? ওটাকে জানেন কি বলে? ওইটাকে বলে নাকল দ্য ফিঙ্গার্স. নাকল দ্য ফিঙ্গার্স. কি বলে? নাকল দ্য ফিঙ্গার্স. আচ্ছা, কেউ যখন অনেক জোরে জোরে নিঃশ্বাস নেয়, কোনো যখন কাজ করে আসার পর অনেক জোরে সে হাঁপাই নিঃশ্বাস নেয়, ওই নিঃশ্বাস নেওয়াটাকে জানেন কি বলে? ওই নিঃশ্বাস নেওয়াটাকে বলা হয় উইস. কি বলা হয়? উইস. এভাবে একটা নিঃশ্বাস নেওয়া যখন অনেক সময় সিঁড়িতে ওঠার সময়
সো ওই নিঃশ্বাসটাকে বলা হয় whiz। কি বলা হয়? whiz। He is wheezing. Would you offer him some would you offer him some water? সে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, তাকে বসাও অথবা তাকে পানি অফার করো, মানে পানি দাও যাতে সে এটা খেয়ে নিঃশ্বাসটা আস্তে হোক, নর্মাল হোক। সো whiz বলে। পরেরটা, কেউ যখন হাঁচি দেয়, লাইক নর্মাল হাঁচি, ওইটাই কি বলে? ওইটাকে বলা হয় স্নিজ। কি বলা হয়? স্নিজ। কিন্তু কেউ যখন হাঁচু হাঁচু এভাবে করে সর্দি লাগার সময় ওইটাকে কি বলে? ওইটাকে বলে কাফ। একটা হলো স্নিজ, একটা হলো কাফ। একটা হলো সর্দি লাগলে, আরেকটা হলো নর্মালি অনেক সময় মানুষ হাঁচি দেয় না, অনেক সময় বিভিন্ন কারণে, অনেক সময় ডাস্টের কারণেও কিন্তু হাঁচি দেওয়া হয়ে থাকে। সো ওইটাকে আমরা বলতে পারি স্নিজ। বাট যখন সর্দির কারণে যখন হাঁচিটা আসে তখন তাকে বলা হয় কফ। হাঁচু এভাবে করলে হয় কফ। কি বলা হয়? কফ। হি ইজ কাফিং ফর আ লং টাইম, হি শুড কনসাল্ট আ ডক্টর অর ব্রট সাম মেডিসিন ফর দিস। সে অনেকক্ষণ ধরে কাশছে, তার একটা ডাক্তার দেখানো উচিত এবং কিছু মেডিসিন আনা উচিত, সে যাতে আর না কাশুক, তাকে যাতে ডাক্তার এটার জন্য কিছু ওষুধ প্রেসক্রাইব করে। অনেক সময় সর্দি কাশি অনেকদিন লং টাইম হলে, সো ওটা হলো কাফ, আরেকটা হলো স্নিজ। মনে থাকবে তো? আচ্ছা, আমরা অনেকেই তো পা দিয়ে সাউন্ড করি না, লাইক পা দিয়ে অনেক সময় পা দিয়ে আওয়াজ করি না, এভাবে এভাবে একটা আওয়াজ আসে না পা দিয়ে, ওটাকে কি বলে বলেন তো? ওইটাকে বলে ট্যাপ দ্য ফিট। কি বলে? ট্যাপ দ্য ফিট। স্টপ ট্যাপিং ইউর ফিট, you are losing our concentration. তুমি এভাবে পাটা লাড়ানো বন্ধ করো আর শব্দ করা বন্ধ করো। তুমি আমাদেরকে কনসেন্ট্রেট করতে দিচ্ছ না কাজের প্রতি। তো কেউ যদি আজকে থেকে করে থাকে, আপনারা কিন্তু বলবেন স্টপ ট্যাপিং দ্য ফিট। কি বলবেন? স্টপ ট্যাপিং দ্য ফিট। ওকে, সো yeah, that's all for today. If you like any of these things, so don't forget to like, share and comment on my video. And yeah, wait for the part 2. Till then, stay safe, stay cool. I love you, all of you. Assalamu alaikum.